হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আবারও সমার্থক শব্দ নিয়ে খেলা করব। আর সমার্থক শব্দ নিয়ে খেলা মানে আমাদের সমার্থক শব্দ নিয়ে আলোচনা। আজকে আপনাদের সাথে আমি বেশি সময় নেব না, অল্প একটু সময় নেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আজকের খেলাটা দেখি। আজকের খেলা হচ্ছে, দেখুন যে বিভা কর মানে সূর্য, বাট বিভা মানে কিন্তু আলো বা কিরণ। কর মানে আলো, বিভা পশু মানে সূর্য, বিভা পরী মানে রাত্রি। প্রথম সমার্থক শব্দটি লক্ষ্য করুন যে বিভা কর। এই বিভা করে একসঙ্গে বিভা কর, বাট আলাদা আলাদাভাবে যদি ভাঙা যায় বিভা এবং কর দুইটি হয়ে যাচ্ছে। এই বিভা মানে হচ্ছে আবার আলো এবং কর মানে হচ্ছে আলো, অর্থাৎ আলোয় আলোয় সূর্য। সো বিভা কর মানে হচ্ছে সূর্য, বাট বিভা মানে আলো এবং কর মানে আলো। বিভা পশু, দেখুন বিভার সাথে আবার আলাদা একটি শব্দ যোগ হয়েছে, সেটা হচ্ছে বসু। বিভা বসু মানে আবার সূর্য, অর্থাৎ বিভার সাথে আমরা কর বসালেও সূর্য হচ্ছে, বসু বসালেও সূর্য হচ্ছে। বাট বিভা বরি, বিভা বরি মানে কিন্তু আবার রাত্রি, তখন কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে সূর্যের আলোটা। সূক্ষ্ম কিছু পার্থক্য আপনাকে মনে রাখতে হবে বিষয়টা, যে বিভা কর মানে সূর্য, বিভা মানে আলো বা কিরণ, কর মানে আলো, বিভা বসু মানে সূর্য, বাট বিভা বরি মানে রাত্রি। এখানে পার্থক্য রাত্রি, অর্থাৎ বিভা পরি মানে রাত্রি, বিভা বসু মানে সূর্য, বিভা কর মানে সূর্য, বিভা মানে আলো, কর মানে আলো, সরি, বিভা মানে আলো এবং কর মানে আলো, বাট বিভা বসু বিভা কর একসঙ্গে যখন হয়ে যাবে তখন হবে সূর্য। বিভা মানে আলো, কর মানে আলো, বিভা কর মানে সূর্য। এই জিনিসটুকু খেয়াল রাখতে পারলে আপনাদের এই সমার্থক শব্দগুলো আর কনফিউশন হবে না। আবার বিভা মানে কিন্তু আবার কিরণ হয়, আবার বিভা মানে কিরণ। সো এই ছিল আজকের অল্প একটু আলোচনা, যে বিভা কর মানে সূর্য, বিভা মানে আলো বা কিরণ, কর মানে আলো, বিভা পশু মানে সূর্য, বিভা পরি মানে রাত্রি। বিভা পরিটা ভালোভাবে লক্ষ্য রাখুন, যে বিভা পরি মানে রাত্রি, বিভা পশু মানে সূর্য, বিভা কর মানে সূর্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আবারও আপনাকে ধন্যবাদ।